তো ফাইনালি আমার ফ্লিপকার্টে দেওয়া যে অর্ডারটা ওটা চলে এসেছে পার্সেলটা। তো আজকে আমি আনবক্স করে দেখাচ্ছি যে এটা আমি কী অর্ডার দিয়েছিলাম এবং পার্সেলটা কী এসেছে, ঠিকঠাক মতো এসেছে কিনা, এবং এর রিভিউটা দিয়ে দেব একবারেই। তো এটা আমি মিক্সার মেশিন নিয়েছি, যেটা আমার অনেক দিনের স্বপ্ন, যেটা পূর্ণ করে হলো আজকে। আমি অনেক দিন থেকে নেব করি, বাট ওটা হয়ে ওঠে না। হয়তো কথা আছে না, সবরের ফল মিঠা হয়, তো তখন হয়তো কিনলে হয়তো অনেক দাম পড়ে যেত। এমনি মিক্সার মেশিনের দাম কিন্তু 2,500 থেকে 3,000 টাকা ম্যাক্সিমাম স্টার্টিং হয়। তো সে জায়গায় আমি কিন্তু 1,000 টাকায় পেয়েছি, খুবই রিজনেবল প্রাইসে 1,000 টাকায়। এটা অসম্ভব একটা জিনিস যেটা সম্ভব হয়েছে। তো যাই হোক, তো আমি খুবই খুশি। এতদিন নেওয়া হয়নি, হয়তো নিলে তখন হয়তো বেশি পয়সা লেগে যেত, বাট তখন নিইনি, এখন নিলাম 1,000 টাকায়। খুবই মানে মিক্সার মেশিনটা খুবই সুন্দর এবং এর যে কোয়ালিটিটা কিন্তু বেস্ট, একদম 1,000 টাকায় বাও কোয়ালিটি বলতেই পারো। তো আমি এটা তোমাদেরকেও অফার করছি যে তোমরাও নিতে পারো এটা চাইলে। জুনবেটের এটা কোম্পানি একটা, ফ্লিপকার্টে কিছু কিছু সময়ের জন্য অফারটা আসে, তো সেই অফারের মধ্যে নিয়ে নিলে কিন্তু জাস্ট পেয়ে গেলে, নয়তো হবে না। তো এই যে আমি এবার খুলে দেখাচ্ছি তোমাদের। এটা কিন্তু 500 ওয়াটের মিক্সার। তো 750 ওয়াটের যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি নিয়ে সেগুলোর দাম একটু বেশি ছিল, একটু বলতে 1300 1350 মতো এরকম ছিল। তো আমি ওটা নিই। আমি ভাবলাম, সবাই বলে যে অনলাইনে জিনিস নাকি খুবই খারাপ হয়, সেই জন্য আমি অনলাইন থেকে নিতে খুব একটা সাহস পেতাম না। তো ওই জন্যেই আমি এটা নিয়ে নিলাম সাহস করে। হাজারটা আমি ভাবলাম যে যদি বাই চান্স সেটা ভালো না হয় তাহলে আমি এটাকে ফেরত দিতে পারবো, রিটার্ন করতে পারবো। তো সেই ভেবে আমি নিয়েছিলাম, বাট আমি ইউজ করে দেখছি এটা খুবই ভালো। তো আর আমি ভয়েস ওভারটাও কিন্তু ইউজ করার পরেই দিচ্ছি, জারগুলো দেখাচ্ছি। বাট হ্যাঁ, একটা মানে এখানে একটু আমি নিরাশ হয়েছি। কেন নিরাশ হয়েছি, ওখানে ক্যাটালগে দেখিয়েছিল যে ডবল ব্লেন্ডার, যে ছোটো জারগুলোয়, বাট ওগুলো সিঙ্গেল ব্লেন্ডার। ডবল ব্লেন্ডার রয়েছে শুধু ওই মানে বড় যে জারটা ওটাই, মিডিয়ামটাতেও সিঙ্গেল এবং ছোটোটাতেও সিঙ্গেল। তো এইটাই আমি একটু অবাক হয়ে গেছি যে এইটা। তাছাড়া বাকি কোয়ালিটি কিন্তু খুবই ভালো, জারের স্টিল যে কোয়ালিটিটা ওটা কিন্তু ভীষণ মানে ভালো, এবং ম্যাশিংয়েরও যে কোয়ালিটিটা ওটাও কিন্তু ভীষণ ভালো। আর সব আমি ব্যবহার করার পরে কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি আমি। তো এক কথায় কিন্তু মানে দারুণ। আর কি বলবো, এই যে 1,000 টাকায় মিক্সি আমি পেয়েছি আজকের মানে দিনে, তো ওটাই আমার কাছে ভীষণ আনন্দের বিষয়।